শ্বাসকষ্ট, অল্পতেই হাঁপিয়ে যাওয়া, বুক ভার লাগা বা নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া এগুলো কখনোই অবহেলা করার মতো নয়। ধুলোবালি, ঠান্ডা, সর্দি, অ্যালার্জি, হাঁপানি, ধূমপান এবং অতিরিক্ত ওজন এসবই শ্বাসকষ্টের সাধারণ কারণ। এর লক্ষণ হিসেবে দেখা দিতে পারে হঠাৎ শ্বাস বন্ধ হয়ে আসা, বুক বাধা লাগা, দ্রুত শ্বাস নেওয়া বা কাশি। উপশম পেতে ধুলো থেকে দূরে থাকুন, বেশি হাঁটাচলা করুন, ঘরে পর্যাপ্ত এয়ারফ্লো বজায় রাখুন এবং সঠিকভাবে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। শ্বাসকষ্টের সমস্যা বারবার হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সুস্থ থাকুন, নিজের যত্ন নিন।